হরে কৃষ্ণ সবাইকে। আজকে আমি ইস্ট ছাড়া ভেজিটেবল পিৎজা তৈরি করে দেখাবো এবং মাইক্রোওভেন ছাড়াও। কেমন করে মাইক্রোওভেন ছাড়া এবং ইস্ট ছাড়া ভেজিটেবল পিৎজা তৈরি করা যায় সেটা দেখো। প্রথমেই আমি ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে একটা পিৎজা বানাবো, তার জন্য 200 গ্রাম ময়দা লাগবে। তো আমি এখানে 200 গ্রাম ময়দা নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ। লবণ সামান্য পরিমাণ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টক দই। আমাদের পুরো ময়দাটাই টক দই দিয়ে মাখতে হবে। এটা মনে রাখতে হবে, একটু জল ব্যবহার করা যাবে না। যেহেতু আমরা ইস্ট ছাড়া পিৎজাটা তৈরি করব, তার জন্য আমাদের পুরোটাই টক দই দিয়ে মাখতে হবে। তো আমি পুরোটাই টক দই দিয়ে মাখছি। ভালো করে মেখে নিতে হবে। আর ডোটা শক্ত হলে হবে না, একদম নরম, যাতে হাতের সাথে এরকম করে লেগে যায় তেমন নরম করে মাখতে হবে। এবার এটা মাখা হয়ে গেছে। এবার এটা ঢেকে দিতে হবে 30 মিনিটের জন্য। 30 মিনিট পর এই যে আমার ডোটা তৈরি হয়ে গেছে। আর লাগবে চিজ। এখানে চিজ আমি গ্রেট করে রেখেছি। আর ক্যাপসিকামগুলো আমি কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি। আর আছে হচ্ছে পিৎজা সস। আর লাগবে লবণ, চিনি আর পিৎজার ক্রিম। পিৎজার ক্রিমটা আমি বাড়িতেই বানিয়েছি। তো প্রথমে আমি এই ডোতে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল এখানে আমি দিয়েছি। সাদা তেল দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। আবার মাখা হয়ে গেছে। এবার আমি এটা বেলবো। এটা পাতলা করে বেললে হবে না, এটা একটু মোটা করে বেলতে হবে। যদি তেল দিয়ে তোমাদের বেলতে অসুবিধা হয় তাহলে একটু ময়দা ছিটিয়ে নিয়ে বেলতে পারো। তো আমি একটু ময়দা ছিটিয়ে নিয়ে বেলে নিচ্ছি। অনেকটাই মোটা করে বেলতে হবে। তো আমি এটা বেলে নিয়েছি। আমি এই প্লেটটার ওপরে পিৎজা তৈরি করব। তো প্লেটের ওপরে আমি আগে তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা অবশ্যই করে মাখাতে হবে, না মাখালে পিৎজাটা তলা থেকে লেগে যাবে। তো এই বেলে রাখা ময়দাটা আমি এই প্লেটের ওপরে এখন রেখে দিচ্ছি। এবার হাতের সাহায্য করে সাইডেগুলো উঁচু উঁচু করে দিতে হবে। ঠিক এমন করে সাইডগুলো উঁচু উঁচু করে দিতে হবে, যাতে করে আমি যখন পিৎজাটা তৈরি করব মাঝে সব কিছু দেবো, যাতে করে বাইরে না বেরিয়ে যায়। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ঠিক আমি যেমন করছি এরকম করতে হবে, আর এটা অবশ্যই করতে হবে। তো এবার প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পিৎজায় ক্রিম। ক্রিমটা আমি কেমন করে বানিয়েছি সেই ভিডিও আমি দেব। মাত্র দুটো উপকরণেই আমি পিৎজার ক্রিমটা বানিয়েছি পিৎজার সস। পিৎজার সসটাও আমি বাড়িতেই বানিয়েছি, সেই ভিডিও আমি দেব। তো আমার ক্রিম আর সসটা দেওয়া হয়ে গেছে। এবার এর উপরে দিয়ে দেব ক্যাপসিকাম। তোমাদের কাছে যদি অন্য কোনো সবজি থাকে সেগুলো দিতে পারো। তো এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমার এগুলো সাজানো হয়ে গেছে। এবার এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি এখানে অরিগানো চিলি ফ্লেক্স ব্যবহার করিনি, যেহেতু আমি ইস্ট ছাড়া মাইক্রোওভেন ছাড়া পিৎজাটা তৈরি করছি, সেই জন্য ভাবলাম সবার কাছে তো অরিগানো চিলি ফ্লেক্স থাকে না, তো এই দুটো বাদ দিয়ে দিই। এবার দিয়ে দিচ্ছি এর উপরে চিজ। আমার এটা রেডি করা হয়ে গেছে। এবার এটা আমি বসাবো কড়াইতে।
কড়াইটা আমার গরম হয়ে এসছে। এটা আমি প্রথমেই গরম করে রেখেছিলাম। এটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য গরম করে রেখেছিলাম। তো এটা আমার গরম হয়ে এসছে। এবার আমি এর ওপরে বসিয়ে দেবো ওই প্লেটটা। অবশ্যই তোমরা এটা বাড়িতে ট্রাই করবে, খুবই সহজ। আর যেই উপকরণগুলো আমি নিয়েছি অবশ্যই সবার বাড়িতেই এগুলো থাকে। তো 40 মিনিট পর দেখো কত সুন্দর পিৎজাটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর ফুলে গেছে। তো এবার আমি এটা কাটবো, কেটে দেখাবো তোমাদের কেমন হয়েছে পিৎজাটা। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। পিৎজাটা কত নরম হয়েছে দেখো। দেখো পিৎজাটা কত সুন্দর হয়েছে। তো আজকের এই ছিল আমার ভিডিও। অবশ্যই তোমরা ট্রাই করবে। হরে